আজ গেছিলাম আমাদের লেবু বাগানে লেবু পাড়তে। অনেক দিন ধরে এই লেবু বাগানটা পরিষ্কার করা হয়নি, সেই কারণে এত জোর হয়ে গেছে। গাছে তো প্রচুর লেবু হয়েছে, আর এই দেখো কত লেবু পড়ে আছে, দেখেছো? অনেক লেবু পড়ে আছে, আর এত জোর হয়ে গিয়েছে বলে তেমন আশাও হয় না বাগানে। যেগুলো পড়েছিল সেগুলোই আমি কুড়িয়ে নিয়েছি, আর গাছে কিছু পাকা লেবু ছিল সেগুলো পেড়ে ফেলেছিলাম। আর আর এই দেখো কতগুলো লেবু পড়েছিল, দেখো।